নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি যেখানে একটি দারুণ নতুন গ্যাজেটের আনবক্সিং করব এবং তার সম্বন্ধে আপনাদেরকে জানাবো। বক্সটা দেখে কি আপনারা কিছুটা আন্দাজ করতে পারছেন? ওকে, এনি গেস? ওকে, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে স্কাইভিকের পক্ষ থেকে সিগনির 20X 25mm ম্যাক্রো লেন্স। এই ম্যাক্রো লেন্সটি মোবাইল ফোনের জন্য কিন্তু ব্যবহার করা হয়। এই ম্যাক্রো লেন্সটি ইউজ করে আপনারা অসাধারণ কিছু ম্যাক্রো শট আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে তুলতে পারেন। তো ম্যাক্রো লেন্স সম্বন্ধে যারা জানেন তাদেরকে আরও একবার বলে দিই যে ম্যাক্রো লেন্স হচ্ছে কিন্তু আপনার মোবাইলে ফিট করে আপনারা খুব ভালো ম্যাক্রো ছবি, ম্যাক্রো শট কিন্তু তুলতে পারবেন। তো সিগনির এই ম্যাক্রো লেন্সটি 1000 টাকায় আমি অ্যামাজন থেকে পারচেস করেছি, আপনারাও চাইলে পারচেস করতে পারেন। তো এই ম্যাক্রো লেন্সটির 4000-এর ওপরে খুব ভালো পজিটিভ রিভিউ রয়েছে, সেই কারণে আমি এটি পারচেস করলাম। এবং আরেকটি জিনিস আপনাদেরকে বলে রাখি, কিছু কিছু আইফোনে এবং কিছু কিছু ফোনে কি ম্যাক্রো ক্যামেরা থাকে না। যেরকম আমার কাছে রয়েছে আইফোন 13 মিনি, তাতে কিন্তু ম্যাক্রো ক্যামেরা নেই, সেক্ষেত্রে কিন্তু ম্যাক্রো শট নেওয়া যায় না। সেক্ষেত্রে এই লেন্সটির মাধ্যমে কিন্তু আপনারা আইফোন 8 বা আইফোন 13 মিনি বা 12 মিনি বা যে সমস্ত ফোনে ম্যাক্রো ক্যাম নেই, অর্থাৎ দুটো ক্যামেরা রয়েছে আইফোন 13, সেসব ক্ষেত্রে কিন্তু আপনারা এই ম্যাক্রো লেন্সটি ইউজ করে খুব সহজেই কিন্তু দারুণ দুর্দান্ত কিছু ম্যাক্রো শট আপনারা তুলতে পারবেন। তো চলুন আজকে এই সিগনির এই ম্যাক্রো লেন্সটির আনবক্সিং করব এবং দেখে নেবো এর ফিচার্সগুলো এবং বক্স কন্টেন্টগুলো এবং কীভাবে এটি কাজ করবে সেই সম্বন্ধে আপনাদেরকে জানাবো। আপনারা দেখে বুঝতেই পারছেন বক্সটি পুরো ব্ল্যাক এবং দেখতেও কিন্তু দারুণ লাগছে। সিউইক সিগনি, এখানে স্কাইভিকের লোগো রয়েছে, মাই পকেট ডিএসএলআর, এবং পিছন দিকে কিন্তু স্পেসিফিকেশন ম্যাক্রো লেন্সের সম্বন্ধে রয়েছে, যেমন এটা স্কাইভিক তৈরি করেছে, জেনারিক লেম মোবাইল লেন্স, এসকিউ মডেল নাম্বার CLM1, কালার ব্ল্যাক, নেট কোয়ান্টিটি 1 ইউনিট, ডাইমেনশন আছে, ওয়েট আছে 205 গ্রাম, মান্থ ইয়ার অফ ম্যানুফ্যাকচার, এখানে MRP 1499 থাকলেও আপনারা 1000 টাকায় কিন্তু অ্যামাজন থেকে পেয়ে যাবেন। তো এখানে কন্টেন্ট কী কী রয়েছে বক্সের মধ্যে, একটি ম্যাক্রো লেন্স 20X, ইউনিভার্সাল ক্লিপ রয়েছে, ক্যারিং কেস, পাউচ, ক্লিনিং ক্লথ। তো এটা স্কাইভিক টেকনোলজি কিন্তু তৈরি করে এবং খুব পজিটিভ রিভিউ এই লেন্সটির রয়েছে। আমি অনেক খোঁজখবর নেওয়ার পরে কিন্তু লেন্সটি পারচেস করলাম। তো চলুন আনবক্স করি, দেখে নিই ভিতরে কী কী রয়েছে। ভিতরে আরেকটি কালো বক্স রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিগনির ব্র্যান্ডিং রয়েছে। ভিতরে কিন্তু দারুণ একটি বক্স রয়েছে, বক্সটা কিন্তু খুব প্রিমিয়াম দেখতে লাগছে। এখানে স্কাইভিকের ব্র্যান্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, খুব প্রিমিয়াম বক্সটা দেখতে। তো এটা সাইডে রাখছি এবং দেখে নিচ্ছি বক্সে আর কি কি আছে। তো এখানে স্কাইভিকের তরফ থেকে থ্যাংক ইউ ফর ইউর অর্ডার, আর কি আছে এখানে দেখে নিচ্ছি, থ্যাংক ইউ। এখানে একটা ওয়ারেন্টি কার্ড রয়েছে, এটা আপনারা অনলাইনে প্রোডাক্টটি রেজিস্টার করলে 6 মান্থ অ্যাডিশনাল ওয়ারেন্টি পাবেন এবং 15% অফ অন ইয়োর নেক্সট পারচেজ। আপনার নেক্সট পারচেজে কিন্তু 15% অফ পাবেন। তো এটা আপনারা অনলাইনে যদি এই প্রোডাক্টটি পারচেস করেন তাহলে অনলাইনে অবশ্যই আপনাদের স্কাইভিক লেন্সটি রেজিস্টার করে নেবেন। এরপরে কি রয়েছে, এরপরে সিউইক সিগনি ইনস্টাগ্রামে তাদের প্রোফাইল রয়েছে এবং এছাড়া কিছু স্টিকার রয়েছে এবং তাদের অন্যান্য প্রোডাক্ট কী সমস্ত রয়েছে সেগুলো কিছু অ্যাডভার্টাইজমেন্ট এখানে দিয়েছে। আর এই স্কাইভিক, তো চলুন দেখে নিই, পাউচটা ওপেন করে নিই, বক্সের ভিতরে দেখি কী কী আছে। তো বক্স ওপেন করার পরে এখানে রয়েছে লেন্সটি,
অলরেডি ক্যাপ, ওপরে ক্যাপ পরানো রয়েছে এবং ক্লিপারটার সাথে কিন্তু অ্যাটাচ করাই রয়েছে। তো এখানে আর কি রয়েছে দেখি। এটা কিন্তু হুক রয়েছে একটি, এটাকে আপনারা চাইলে হুক করেও রাখতে পারেন। হুক রয়েছে একটি, আর একটি এরকম লেন্সের ওপরের ক্যাপ। আর বক্সটি বেশ প্রিমিয়াম ফিল দিচ্ছে। এখানে একটি ক্লিনিং ক্লথ রয়েছে, বেশ ভালো কোয়ালিটি, এবং একটি পাউচ রয়েছে, এর মধ্যে আপনারা লেন্সটি রেখে খুব সহজেই কিন্তু এইভাবে ক্যারি করতে পারবেন। এগুলো সরিয়ে রাখছি, এবার মেইন লেন্সটা আপনাদেরকে দেখাচ্ছি। ফর মোবাইল ফোন অ্যান্ড নোটবুক, পিসি, আইপ্যাড। তো এই লেন্সটি কিসের জন্য ইউজ করা যাবে সেক্ষেত্রে কিন্তু ওপরে দেয়াই রয়েছে লেন্সের সাথে। মোবাইল ফোন, নোটবুক এবং আইপ্যাডে কিন্তু এই লেন্সটি ইউজ করা যাবে। ক্লিপটা এইরকম রয়েছে, 25 mm, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে স্কাইভিক এর ব্র্যান্ডিং রয়েছে। তো লেন্সটাকে এইভাবে ওপেন করলে এটা হচ্ছে মেইন লেন্স। তো এটা হচ্ছে স্কাইভিকের 20X মোবাইল লেন্স। লেন্সটি কিভাবে আপনারা ফিট করবেন আপনাদের ফোনের সাথে, তো আমার কাছে এখানে রয়েছে আইফোন 13 মিনি। তো এখানে যে মেন লেন্সটি রয়েছে ফোনের, তো সেই লেন্সটির ওপরে কিন্তু আপনাকে এইভাবে নিয়ে এইভাবে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। জাস্ট এতটাই সিম্পল, জাস্ট এইভাবে ক্লিপ করে দিতে হবে। মেন লেন্স যেটি রয়েছে সেটির উপরে কিন্তু এটি অ্যাটাচ করতে হবে। তো এরপরে যখন আপনারা কোনো অবজেক্টের কিন্তু ম্যাক্রো শট আপনার ফোনে খুব ইজিলি নিতে পারবেন। আপনাদেরকে আরও দু একটি স্যাম্পল আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এই ছবিটিতে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্লোজ আপে কতটা ক্লিয়ারলি শটটা নিয়েছে। এই ছবিটিতেও ফোকাসটি ঠিকঠাকই নিয়েছে। তো এরকম যে কোনো অবজেক্টের, সেটা ফুল বা অন্য যে কোনো অবজেক্টের ক্লোজ আপ শট কিন্তু আপনারা খুব ইজিলি নিতে পারবেন এই 25 mm সিগনির ম্যাক্রো লেন্স দিয়ে। তো যারা ক্লোজ আপ অবজেক্ট নিয়ে কাজ করেন এবং শট নিতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা এক্সপিরিয়েন্স দেবে। এই লেন্সটিকে ইউজ করে কিন্তু আপনারা দুর্দান্ত কিছু ছবি তুলতে পারবেন আপনাদের মোবাইলে। জাস্ট মোবাইলের মেন ক্যামেরাটিতে এটিকে ফিট করে দিতে হবে এইভাবে, এবং তারপরে কিন্তু আপনারা অসাধারণ কিছু ছবি তুলতে পারবেন। 1000 টাকায় আমি মনে করি এটা একটা দুর্দান্ত ডিল। আপনারা যদি যারা মোবাইলে ছবি তুলতে ভালোবাসেন অথবা মোবাইল ফটোগ্রাফি নিয়ে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা দুর্দান্ত এক্সপিরিয়েন্স দেবে, এটা বলাই যায়। যে কোনো ফোনে আপনারা ইউজ করতে পারবেন। আপনার মেন সেন্সর সেটির ওপরে কিন্তু এইভাবে আপনাকে এইভাবে নিয়ে কিন্তু এইভাবে ক্লিপ করে দিতে হবে। জাস্ট এইভাবে প্লেস করে দিতে হবে আপনাকে। ওপেন করলেই আপনারা
যখনই কোনো ক্লোজার অবজেক্টে ছবি তুলবেন আপনারা এইভাবে দেখে বুঝতেই পারবেন। মেইন যে সেন্সারটি রয়েছে তার উপরে কিন্তু প্লেস করে দিতে হবে, ডুয়াল ক্যাম যদি থাকে। আর সিঙ্গেল ক্যামেরা থাকলে তো আপনার কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে স্কাইভিকের সিগনি X20X ম্যাক্রো লেন্স, যেটা মোবাইল ফোনের সাথে কম্পাটেবল এবং যে কোনো মোবাইলে আপনারা ইউজ করতে পারবেন এবং অসাধারণ কিছু ম্যাক্রো শট তুলতে পারবেন, বোথ ইন কেস অফ ভিডিও অ্যান্ড স্টিল ফটোগ্রাফি। ভিডিওর ক্ষেত্রেও কিন্তু এটি সেমভাবেই কাজ করবে। এই ভিডিওটি আমি কিন্তু এই ম্যাক্রো লেন্সটি দিয়ে করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। পিক্সেল 6তেও ম্যাক্রো শটগুলো কিন্তু অসাধারণ এসছে, সেই একই শট আপনাদেরকে দেখাচ্ছি এই ফোনটিতেও মাধ্যমে আমি তুলেছি। অর্থাৎ আপনার ফোনের ক্যামেরার যাই হোক না কেন আপনারা কিন্তু সমস্ত ফোনেই কিন্তু এই ধরনের ম্যাক্রো শট তুলতে পারবেন। এখানে আপনাদেরকে বেশ কিছু স্যাম্পল আমি এখানে দেখাচ্ছি কয়েকটি। এই স্যাম্পলগুলো দেখলে আপনারা কিছুটা ধারণা করতে পারবেন যে এই ম্যাক্রো লেন্সটি দিয়ে আপনারা কীরকম ফটোগ্রাফি করতে পারবেন এবং কতটা ক্লিয়ারলি আপনারা ছবি তুলতে পারবেন অবজেক্টের। বন্ধুরা, এই হলো স্কাইভিকের 25mm ম্যাক্রো লেন্স, যেটি আপনাদের ফোনে যদি ম্যাক্রো ক্যাম নাও থাকে সেক্ষেত্রে কিন্তু ফোনটাকে একটা অসাধারণ ম্যাক্রো ক্যাম হিসেবে আপনারা তৈরি করে নিতে পারেন। তো এই হলো আনবক্সিং এবং রিভিউ দেওয়ার চেষ্টা করলাম কীভাবে ম্যাক্রো লেন্সটি কাজ করে এবং কিছু স্যাম্পল তুলে আপনাদেরকে দেখালাম যে স্কাইভিকের লেন্সটি কেমন কোয়ালিটির আপনাদেরকে ছবি দেবে। এরপরে আমি একটু ডিটেল ভিডিও করব যেখানে বেশ কিছু স্যাম্পল এবং ভিডিও স্যাম্পলও আপনাদেরকে দেখাবো, বিশেষ করে ম্যাক্রো শটের ওপরে। তো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা যদি এই লেন্সটি পারচেস করতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো বেশি কিছু দিতে হবে না, আপনাদের একই দাম দিতে হবে এবং সেক্ষেত্রে আপনার বন্ধুরও একটু হেল্প হয়ে যাবে, যেটা আমাকে আবার সামনের দিনে আরও মোটিভেট করবে আরও ভালো করে ভিডিও করার জন্য। তো এইভাবে পাশে থাকবেন এবং আপনাদের সামনে এইভাবে নতুন নতুন গ্যাজেটের ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো এই আশা রেখে আজকে শেষ করছি। ধন্যবাদ, খুব ভালো থাকবেন।